দুপুরবেলা ঐন্দ্রি আমার কাছে প্র্যাকটিস করছে জিকে। আজ ঐন্দ্রি স্কুল যেতে পারেনি, তাই জিকের যে পেজটা স্কুলে করিয়েছে ও জেনে নিয়েছে, তারপর ও বাড়িতে আমার সাহায্য নিয়ে করছে। আজকে জিকেতে স্কুলে হয়েছে অ্যানিম্যাল সাউন্ড। দেখো, অ্যানিম্যাল সাউন্ড পশু এবং অবশ্যই পাখি রয়েছে, তাদের যে আওয়াজ, সে আওয়াজটা কার আওয়াজকে কী বলি ইংলিশে? আছে প্রথমে কি কাউ। কাউ হবে ঐন্দ্রি মুজ, MOOS। এটা ম্যাচ করতে হবে। ঐন্দ্রি কাউয়ের সাথে মু ম্যাচ করছে, MOOS। যেহেতু ভার্বের সাথে এস বসে, সেইভাবেই এস বসেছে। আচ্ছা, তারপরে স্নেক, 2 নম্বরে আছে স্নেক। স্নেক হলো হিসেস, HISSES। তারপরে স্প্যারো, স্প্যারো আছে নাম্বার 3, স্প্যারো। স্প্যারো হবে চির্প, CHIRPS, চির্প। ব্যাস। তারপর আছে ডনকি, DONKEY। ডনকি হবে ব্রেস, BRAYS। আচ্ছা, ঠিক করে দাগটা দাও ইন্দ্রি, এটা ভালো হয়নি। ব্রেস, হ্যাঁ মিলেছে, কিন্তু ওইখান থেকে করেছো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে লায়ন, 5 নম্বর লায়ন। শুরুতেই আছে রোরস, লায়নটা সামনাসামনি। লায়ন থেকে রোর অবধি নিতে হয়। দাগ দিলে দাগই হয়, কিন্তু নিয়মটা হচ্ছে পশুর থেকে তার ডাকটা অবধি নিয়ে যাওয়া। এলিফ্যান্ট হলো ট্রাম্পেটস, এলিফ্যান্ট 6 নম্বরে আনো ট্রাম্পেটসে। আর দুটো বাকি আছে। ডাক, দেখো ছোট্ট একটা ডাকের ছবি, কি মিষ্টি, এরকম খেলনাও পাওয়া যায় বাজারে। ডাক হলো কোয়াক্স, কোয়াক্স। ডাক থেকে কোয়াক্সে নাও, হ্যাঁ কোয়াক্স। আর হর্স, হর্স হলো নেইস, হর্স থেকে নেইস, হর্স থেকে নাও নেইস। তাহলে আমরা কি শিখলাম আজকে? ডাক, কাউ মুস, স্নেক হিসেস, স্প্যারো chirps, donkey brays, lion roars, elephant trumpets, duck quacks, and horse neighs. Thank you.